দর্শক, আমরা উত্তরাঞ্চলের গাইবান্ধা জেলার সরাসরি খবরটি জেনে নিতে চাই। আসাদুজ্জামান মামুন যুক্ত হয়েছেন। মামুন, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন আপনি গাইবান্ধাতে বন্যার? তানভীর, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা ঘাঘট নদীর পাড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু যে নিচু অঞ্চলগুলো রয়েছে, নদীর তীরবর্তী অঞ্চল, সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো আমি যেটা পানি উন্নয়ন বোর্ডের কন্ট্রোল রুম থেকে যেটা জানতে পেরেছি যে উজান থেকে পাহাড়ি ঢলে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু এটা বন্যার কবলিত হয়েছে এবং নিচু অঞ্চল প্লাবিত হয়ে গেছে। তো গতকাল সন্ধ্যা 6টায় কিন্তু তিস্তা নদীর পানি 47 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলো। এই সকাল 6টায় কন্ট্রোল রুম থেকে যেটা জানতে পেরেছি, সেটা পানি কমে কিন্তু 39 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গতকাল থেকে কিন্তু আপনার তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। এদিকে ঘাঘট, করতোয়া, ব্রহ্মপুত্র এবং যমুনা নদীর পানি কিন্তু বিপদসীমার নিচে থাকলেও কিন্তু এখানে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, প্রতিনিয়ত পানি বৃদ্ধি পাচ্ছে, সেটা জানতে পেরেছি। তো এর ফলে কিন্তু গাইবান্ধা সদর উপজেলা, সুন্দরগঞ্জ, সাঘাটা এবং ফুলছড়ি উপজেলার 4টি উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের কিন্তু আপনার নিম্ন অঞ্চলে শাকসবজি এবং পাট ক্ষেত কিন্তু তলিয়ে গেছে। তবে বাড়িঘরে কিন্তু এখনো পানি উঠেনি। তবে যদি আরো বেশি বর্ষণ হয় এবং পানি বৃদ্ধি পেতে থাকে, তাহলে কিন্তু এই চরাঞ্চলের জন্য নদী তীরবর্তী বাড়িঘর আছে, সেগুলো কিন্তু পানিঘরে প্রবেশ করবে বলে জানতে পেরেছি। এছাড়া এখানে আমি যেটা দেখতে পেরেছি যে এখানে যারা কৃষকরা রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে কিছুদিন আগে তারা কিন্তু এই আমন ধান পানির অভাবে কিন্তু গাড়তে পারছিল না জমিতে। আর এখন যেহেতু জমিতে ফসল গেড়েছে আমন ধানটা, তারপরে কিন্তু আবার তলিয়ে গেছে, তারা কিন্তু আপনার ক্ষতির সম্মুখীন হবে বলে জানতে পেরেছি। এই ছিল এখনকার মতো সর্বশেষ খবর। তানভীর। জি মামুন, ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক ইতিমধ্যেই নীলফামারী থেকে আমাদের আরেকজন সহকর্মী রায়হান সবুক্তগিন তিনি যুক্ত হয়েছেন। জেনে নিব সেখানকার খবর। রায়হান, কি অবস্থা নীলফামারী? আমরা গাইবান্ধার খবর জানছিলাম, বেশ কিছু ফসলাদি নষ্ট হয়েছে। আপনি কেমন দেখছেন নীলফামারীর সার্বিক পরিস্থিতি? নীলফামারী তিস্তাপাড়ের মানুষের জীবনে তিস্তা যেন একটা আকস্মিক ঘটনা, আকস্মিক ঢল নামে আকস্মিক পানি নেমে যায়। পানি ইতিমধ্যে নেমে গিয়েছে। গত বৃহস্পতিবার মধ্যরাতে পানি বেড়ে গিয়েছিল, বিপদসীমার অনেকটা উপরে উঠে গিয়েছিল। আজকে কিন্তু পানি এই সকাল 6টার পরিমাপে দেখা গিয়েছে যে 45 সেন্টিমিটার নিচে বিপদসীমার, অর্থাৎ পানি খুব দ্রুত নেমে গিয়েছে। পানি বাড়লেও যেমন এই অঞ্চলের মানুষের কষ্ট বাড়ে, পানি কমলেও কিন্তু এখানে নানা রকমের দুর্ভোগ দেখা দিয়েছে, ভাঙন দেখা দিয়েছে, ফসল তলিয়ে গেছে। মানে ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব নিয়েই ব্যস্ত কৃষক। আর তার পাশাপাশি ভাঙন এবং ফসলের ক্ষয়ক্ষতির পাশাপাশি জলাবদ্ধতাও একটা ব্যাপার। বিভিন্ন জায়গায় তিস্তা পাড়ের যে তীরবর্তী যে এলাকা আছে, অনেক জায়গায় অপরিকল্পিতভাবে মানুষ বাড়িঘর তৈরি করবার, রাস্তাঘাট তৈরি হওয়ার ফলে কিন্তু পানি ঢুকে পড়বার পরে সেই পানি বেরিয়ে যাওয়ার কোনো উপায় নেই, ফলে সেই জায়গাগুলোতে জলাবদ্ধতা রয়েছে। এখানকার আমি উপজেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম যে এই যে ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তারা আসলে এখনো পরিমাপ করতে পারেনি। পানি সবই নেমেছে, তারা পরিমাপ করতে পারেনি ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আর ভাঙন উপদ্রুত যে সমস্ত এলাকা, তাদের জনপ্রতিনিধি এবং প্রশাসনের কাছ থেকে যেটা জানতে পেরেছি যে তারা একটা তালিকা তৈরি করবার পরে সেই জায়গাগুলোতে ত্রাণ পৌঁছে দেওয়া বা শুকনো খাবার পৌঁছে দেওয়া, এরকম যদি কেউ থাকে যারা রান্না বান্না করতে পারছে না, তাদের কাছে খাবার পৌঁছে দেবে, এরকমটা। তবে জনপ্রতিনিধিরা আমাকে বলছে যে প্রত্যেকবার এরকম বন্যা হয় বা এইরকম পরিস্থিতির পরেই একটা তালিকা তারা তৈরি করে, তারপরে কিছুই আসে না, কিন্তু তারপরেই তাদের আসলে মুখ দেখাতে সমস্যা হয় এলাকায়। এই ছিল এই তিস্তাপাড়ের মানুষের খবর। জি রায়হান, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। রায়হান সবুক্তগিন যুক্ত হয়েছিলেন নীলফামারী থেকে।